गोल्डन शिमारी शेड यूज कर मैंने एतो सुंदर पिगमेंटेशन मैंने तुम्हारा तो जानोई गाइज कदिन आगे तुम्हारे साथ एनवाई बी एर पैलेटो शेयर कर आई शेडो पैलेट खूब ही भालो पिगमेंटेशन मैंने तुम्हारा चाहले चोख बंध कर ट्राई करते पारो दारुण एक लुक आसबे और सामने दिवाली देरी करो ना पार्चेस करो ना और आमी आरेकटा जे कलर रोचे सेटाके आमी आमार हाथे स्वैच कर देखिए नियेछि आमी तो प्रोडक्टटा तोमादेरके यूज करे देखिए दिलाम तो तुम्हारा तो देखते ही पेले कतटा सुंदर और इजिली ब्लेंड हो जाए खूब ही भालो पिगमेंटेशन और सामने किन्तु दिवाली चले एसेछे तो तार जन्य किन्तु प्रचुर अफार चलछे purple.com ए तुम्हारा किन्तु अवश्यई गिये चेकआउट करे निओ जदि तोमादेर प्रोडक्टटा भालो लागे आमार डेस्क्रिप्शने लिंक देवा आछे देरी करछो केनो ताड़ाताड़ि करे गिये पार्चेस करे नाओ तो तुम्हारे साथ क्योंकि आज के अनेकगुल्लो हेयर स्टाइल शेयर करब अवश्य भिडियो स्किप न कर प्रथम के शेष अब्दी देखो पूरा स्टेप बाय स्टेप तुम्हारे शेयर करब खूब सुंदर सुंदर और यूनिक डिजाइने तुम्हारे साथ हेयर स्टाइल शेयर करब खूब इजिली तुम्हारा एगो करते निजेरा तो देखो सबार फार्ष्ट हमें जो हेयर स्टाइल करी तर फार्ष्टे चूल कम कर नहीं देखो ये जस्ट रोल एंड फोल्ड कर सामने दिखे और ये देखो एक रकम जो पिनगुलो है मैं हेयर पिनगुलो सेगल दिए सिक्योर कर सेम भाव आक दिखे जेदि करी तुम्हारा चाहले ये क्योंकि माजखने सीती को साइड सीटी को नहीं तुम्हारा चाहले एगुलो के माझखाने सीते को दूदि के रोल एंड फोल्ड करते पर जो तुम्हारे मन है तो ना तुम्हारा ये सेम भाव करते पर तो सेम भाव आक दिखे रोल एंड फोल्ड कर क्लिप दिए सिक्योर कर नहींपर देखो ये पेचने जो चूलटा के दुभागे पार्टिशन कर जस्ट जो मैं एकटार मध्य दिए एक दिए एरक फास्ट गिट टाइप जे रखम दी सरकम भाव कर नहीं तो ये देखो दोटो पार्टिशन हो जाए दोटो दिखे एरम भाव रोल करते हैं जस्ट चूलटा के लिए तुम्हारा ये जस्ट रोल कर भलोक जान एकदम लूज ना एक टाइट कर ये करपर देखो मैं ये रोल करारे ये जस्ट ए रकम चूलटा के कवर कर मैं ये जस्ट राउंड राउंड कर घोरबे और घोरानों पर यह जस्ट क्लिप दिए सिक्योर कर मैंने खूब ही इजी तुम्हारे साथ कैकटा हेयर स्टाइल शेयर करब और एतटा सुंदर लागे तुम्हारा जस्ट ट्राई कर देखते पो बाड़ी और यह जस्ट हेयर पिन और जो यू पिनगुलो है सेगलो दिए सिक्योर कर सेम भाव आकटा जे दिक्ट मैं बाकी से दिक्ट आक रोल एंड फोल्ड कर नहीं जस्ट पुरोटा के भाव जस्ट कवर करो ये कवर करारे सेम भाव वही सेम बबी पिन दिए यह जस्ट पिन कर यू पिन दिए तुम्हारा क्योंकि और भलोभ टाइट कर
আর চাইলে তোমরা কিন্তু এখানে যে বানটা তোমরা মানে শেখালাম তোমাদেরকে, এই বানটা কিন্তু তোমরা যে কোনো অকেশনে তোমরা এটা করতে পারো, মানে শাড়ির সাথে বা চুড়িদারের সাথে তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারো, খুবই ভালো লাগবে। আর আমি এটার সাথে এরকম ফ্রেশ গাজরা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে অন্য কিছু ইউজ করতে পারো বা আর্টিফিশিয়াল ইউজ করতে পারো, বা ফ্রেশ গাজরার মধ্যেও যে বেল ফুল বলো বা পমপম ফুলগুলো হয় সেগুলো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ওগুলো আরও সুন্দর লাগে। বাট আমার কাছে এটাই ছিল, আমি এটাই পেয়েছি, আর ওগুলো আমি পাইনি। তো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো চলো নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো, এগুলো এই হেয়ারস্টাইলগুলো তোমাদেরকে আমি আলাদা আলাদা ড্রেস আপ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমি তোমাদেরকে আলাদা আলাদা ড্রেস আপ মানে করেছি আর এভাবে করেছিলাম, মানে একদিনের ভিডিও নয় এটা, মানে দু তিনবার করে যেহেতু এগুলোকে শ্যুট করেছি তাই জন্য একটু ড্রেস আপটা আলাদা হয়ে যাচ্ছে, প্লিজ একটু মানিয়ে নিও। তো চলো এরপরে আমি আবারও একটা হেয়ারস্টাইল করছি। সবার ফার্স্টে দেখো আমি পাফ করে নিয়েছি সামনে ফ্রন্ট পোর্শনে, তোমরা চাইলে স্কিপ করতে পারো, মানে পাফটা নাও করতে পারো, আর যদি চাও অবশ্যই করতে পারো। আর এভাবে জাস্ট যে হাত খোপা হয় না, যে হাত খোপা আমার বাড়িতে করি, সেই হাত খোপা আমি করে নিয়েছি। আর এভাবে জাস্ট ওপর থেকে দেখো চুলটাকে এভাবে হালকা করে নামিয়ে নিয়েছি, যাতে আমার বানটা আরও সুন্দর লাগে, আর এভাবে ক্লিপ দিয়ে সিকিউর করে নিয়েছি যাতে খুলে না যায়। তো চলো এরপরে আমি এভাবে আর্টিফিশিয়াল গাজরা ইউজ করছি, কারণ সবার তো মানে যে নর্মাল যে মানে যেগুলো হয় আর কি আসল যে গাজরাগুলো সেগুলো তোমরা নাই পেতে পারো রিয়েল গাজরাগুলো। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা আর্টিফিশিয়াল গাজরাও কিন্তু ইউজ করতে পারো, যখন তখন ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ এইভাবে আমি এরপরে নিয়েছি একটা ফ্রেশ গোলাপ, আর গোলাপ ফুলের যে পাপড়িগুলো একটু বড় দেখে নেবে, ছোট নিলে কিন্তু কভার করতে অনেক সময় লাগবে, আর একা নাও পারতে পারো। যদি তোমরা একা না পারো অবশ্যই এটা কারোর হেল্প নিয়ে করতে পারো, বাট খুবই ইজি আর খুবই সুন্দর একটা মানে হেয়ারস্টাইল বলতে পারো, একদম দারুণ একটা ইউনিক টাইপের। আর তোমরা কিন্তু এগুলো যে কোনো অকেশনে তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারো, খুব খুবই সুন্দর লাগে, মানে এগুলো এক কথা মানে রোজ পেটাল যে বানগুলো হয় এটা এক কথায় সেটাই। তো চলো এরপরে নেক্সট যে হেয়ারস্টাইলটা দেখাবো সেটা হচ্ছে এভাবে আবারও সামনের দিকে দেখো রোল অ্যান্ড টুইস্ট করে নিয়েছি, আর এটা একটু টাইট করে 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 নেওয়ার পরে এভাবে জাস্ট একটু ঢিলা মানে সামনের দিকে একটু টেনে টেনে নেবে, এটা একটু মানে পাফিনেসটা আসবে, সামনের দিকে একটু ফোলা লাগবে, ভালো লাগবে। আর সেমভাবে আমি এদিকেও করে নিয়েছি, তোমরা চাইলে এটাও কিন্তু তোমরা মাঝখানে সিটি করে করতে পারো। তো এরপরে আমি ক্লিপ দিয়ে সিকিউর করে নিয়েছি, তোমরা কিন্তু এভাবে চুল ছেড়েও রাখতে পারো, এটা কিন্তু আর একটা হেয়ারস্টাইল, মানে যে কোনো চুড়িদার বলো বা শাড়ির সাথে তোমরা কিন্তু চুল ছেড়ে রাখতে পারো, এটাও সুন্দর লাগবে। আর যদি চাও যে বার্ন করবে তো এর সাথেও তোমাদেরকে আর একটা বার্ন হেয়ারস্টাইল শিখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে তোমরা এভাবে দুদিকে দুটো ঝুঁটি বেঁধে নেবে, আর এইভাবে দেখো এইভাবে জাস্ট টুইস্ট করে নেবে, টুইস্ট করার পরে পুরো চুলটাকে এভাবে টুইস্ট করার পরে এটাকে জাস্ট পুরো একদম মানে জাস্ট এইভাবে মানে তুলে ভেতর দিকে দেখো এইভাবে গিয়ে ওই ঠিক যেখানে তোমরা গার্ডার দিয়ে তোমরা যে চুলটা বাঁধলে ওই জায়গাটাতে সিকিউর করতে হবে, খুব টাইট করে ঠিক মতো করতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে। তোমরা চাইলে এখানে গার্ডার সাথে ক্লিপ দিয়েও সিকিউর করে নিতে পারো, মানে দুটো একসাথে থাকলে খুলবে না, মানে টাইট করে নিতে হবে একটু। আর সেমভাবে দেখো আমি এদিকে ঝুঁটিটাও এইভাবে করে নিচ্ছি, মানে এদিকে যে পনিটেলটা করেছি সেটাও এইভাবে করে নিচ্ছি, আর করে নেওয়ার পরে এটাকে সেমভাবে ওই একদম যে যেখানে আমি ঝুঁটিটা বেঁধেছি সেইখানে গিয়ে আবারও টাইট করে নিচ্ছি, মানে ওখানে গিয়ে একদম লাগিয়ে টাইট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো এরপরে তোমাদেরকে কীভাবে এটা এই দুটো দিয়ে তোমরা বার্ন করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে এইভাবে দুটোর মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে এইভাবে জাস্ট এই এদিক দিয়ে ওদিকে আর ক্রিস ক্রস করে নেওয়া যেটাকে বলে আর কি, ক্রিস ক্রস করে এইভাবে জাস্ট যতক্ষণ তোমাদের চুলটা একদম মানে ঠিকঠাক মানে টাইট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এইভাবে জাস্ট ক্রিস আর ক্রস করে নেবে। আর ক্রস করার পরে এইভাবে জাস্ট ক্লিপ দিয়ে সিকিউর করে নেবে, দারুণ একটা বানের মানে দারুণ একটা বান হেয়ারস্টাইল হবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো বা অন্যের চুলেও এটা ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে এই হেয়ারস্টাইলটা। তোমরা কিন্তু এরকম টাইপের অবশ্যই হেয়ারস্টাইল করতে পারো। আর এভাবে আমি ইউপিনের সাহায্যে মানে সিকিউর করে নিয়েছি, তোমরা চাইলে এখানে গাজরা বানও ইউজ করতে পারো, আমি আজকে এখানে গাজরা বানটা ইউজ করিনি পাইনি তাই। তো চলো এরপর আমি এখানে রোজ দিয়ে মানে আর্টিফিশিয়াল রোজ দিয়ে এটাকে কমপ্লিট করবো।